أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم السلام عليكم Welcome everybody from today's online classes This is Mahfuza Akhtar, lecturer of English Kushtia City College, Kushtia My dear beloved and lovely students of intermediate first year and second year I think all of you are fine Hale and hearty by the grace of Allah My dear learners, I am also fine My dear learners, last few classes I discussed with you on modifiers, part 1, part 2, part 3 and part 4. I have already taken 4 or 5 classes. I think by these classes you will be benefited. Actually, this class is not only for SSC students, but also in SSC students will also be benefited, okay? I think this is the rules of Today I will discuss the basic rules of grammar. My dear learners, in your intermediate SSC students of 2022, in your syllabus, according to your syllabus, I am taking classes. So today I will take some basics. Actually, it is not in your part of the syllabus, but also part of the syllabus because you know that one is related to another. So. Today I will discuss right form of verbs. I will take two classes on these topics because you know, without knowing the rules of right form of verbs, you can change completing sentences, connector, many much more rules and regulations are related to right form of verbs. You have to use actually you have to touch narrative styles. So in this way, my dear learners, this class is very much important. So. Let us start with the classes okay so please be stay with us your active participation always encourages me lot before going to start our class sound system and visualization is everything clear or not I am checking it My dear learners, is everything okay or not? Please comment me. Okay? And according, you know that those students who are the students of intermediate first year of our college, who are SSC student 2022, please comment me who are with me. Okay? Your active participation always encourages me. Okay, my dear learners, I think sound system and visualization, everything is clear. So, my dear learners, I am going to start my classes. Today's topic on right form of verbs. You know, this is very much important topics. Last classes, we discussed modifiers. Actually, you know, right form of verbs are related to phrase or words, noun phrase. So topics as there are much more topics noun phrase adjective phrase adverbial types all these phrases according to these phrases এগুলো হচ্ছে সম্পর্কে আসলে সবকিছু বিষয়ে জানতে হবে সেক্ষেত্রে আমরা জানছি যে বেসিক গুলো যদি আমাদের জানা থাকে বেসিকের মধ্যে এখানে রাইট ফর্ম অফ ভার্বস উই হ্যাভ টু ইউজ মাচ ফর রুলস ভার্ব সম্পর্কে আলোচনা করব বা মডাল সম্পর্কে আলোচনা করব যেগুলো আসলে দিস ইজ ভেরি মাচ ইম্পর্টেন্ট অ্যাকর্ডিং টু ইওর সিলেবাস Okay, new corona pandemic situations. So, my dear learners, please be used to it with us. Okay, I am beginning the classes. Please follow the classes. Please look at the board. Right form of words. This is there in this word. Right forms of verb. Actually,
এখানে বলছে যে রাইট মিন্স সঠিক আমরা জানি রাইট শব্দের বেঙ্গলি মিনিং হচ্ছে সঠিক ফর্মস হচ্ছে রূপ আর অফ হচ্ছে র এর আমরা জানি যে অফ এর যেটা বেঙ্গলি বিভক্তি যেটা সেটা হচ্ছে র এর ওকে তো এখানে খেয়াল করো অ্যান্ড ভার্ব এটাকে মিনিং করলাম না সেক্ষেত্রে সঠিক রূপ অফ রূপের ভার্ব এটা না হয়ে আমরা পেছন থেকে যখন আমরা প্রিপোজিশনের পরে প্রিপোজিশনের এই পেছন থেকে আমাদেরকে মিনিং করতে হবে তাহলে সেখানে সঠিক মিনিংটা হচ্ছে ভার্বের সঠিক রূপ ওকে তাহলে এখানে টপিকসটা হচ্ছে ভার্বের সঠিক রূপ তার মানে আমরা অ্যাকর্ডিং টু দ্য টেন্সেস অ্যাকর্ডিং টু দ্য সেন্টেন্সেস সিনট্যাক্স আমরা অনেকগুলো ক্লাস নিয়েছি এবং সেখানে ইউ নো দ্যাট ভার্বের সঠিক রূপ এটা না থাকলে অবশ্যই ভার্বটা সঠিকভাবে যদি না বসে তাহলে কিন্তু সেন্টেন্স উইল বি চেঞ্জড সেন্টেন্সটাই কারেক্ট হবে সেক্ষেত্রে ভার্বের সঠিক রূপ তাহলে রাইট ফর্ম অফ ভার্বস মিন্স ভার্বের সঠিক রূপ ওকে ওয়েটার ল্যাঙ্গাস আই থিঙ্ক ইউ আর ক্লিয়ার এবার আমরা আসি যে অ্যাকর্ডিং টু রাইট ফর্ম অফ ভার্বস আমরা ভার্বের কিছু ফর্ম সম্পর্কে টুডে আই উইল ডিসকাস ইলাবোরেটলি ইউ নো ফর্মস অফ ভার্বস আর সিক্স কাইন্ডস ছয় ধরনের ফর্মস উই হ্যাভ সিক্স ফর্মস ইন ভার্বস ভার্বের ছয়টি রূপ আছে সেক্ষেত্রে নাম্বার ওয়ান ইজ বেস ফর্ম বলতে পি ওয়ান অনেকে প্রেজেন্ট ফর্ম বলে থাকি বাট মাই ডিয়ার লার্নার্স উই হ্যাভ টু ইউজ উই হ্যাভ টু নো দ্যাট দিস ইজ দ্য বেস্ট ফর্ম যেমন বেস্ট ফর্ম বলতে ইট বা গো সেকেন্ড ফর্ম হচ্ছে ফার্স্ট ফর্ম ভি টু এট ওয়েন ফার্স্ট ফর্ম অ্যাকচুয়ালি আমরা জানি যে তিন ধরনের ফর্ম আমরা কিন্তু ভার্বের মধ্যে পাই যেমন ভি ওয়ান ভি টু ভি থ্রি আমরা যে কোনো ভার্ব সম্পর্কে অ্যানালাইসিস করতে গেলে আমরা তিনটি গ্রুপ সম্পর্কে আমাদের অবশ্যই জানতে হবে আমরা যদি ইফ ইউ ওয়ান্ট টু গো টু দ্য নারেশন বা ভয়েস যেগুলো গ্রামারের যে কোনো বিষয়ে আলোচনা করতে গেলে কিন্তু আমাদের স্টুডেন্ট বা আমরা সবাই এই তিনটি রূপ সম্পর্কে জানতে হয় এবং তিনটি রূপ যদি না জানি তাহলে কিন্তু আমরা যে কোনো কিছুই করতে পারবো না টেন্সের পরিবর্তনও করতে পারবো না বা ন্যারেশনের পরিবর্তন করতে পারবো না বা ভার্বের সঠিক রূপগুলো কীভাবে বসাতে হয় সেটাও কিন্তু পারবো না সো মাই ডিয়ার লার্নার্স দিস ইজ ভেরি মাচ ইম্পর্ট্যান্ট ওকে সো হিয়ার ইউ ফাইন্ড তাহলে বেস্ট ফর্ম হচ্ছে ভি ওয়ান ফার্স্ট ফর্ম যেটা হচ্ছে ভি টু এট ওয়েন ফার্স্ট পার্টিসিপল ফর্ম ভি থ্রি ইট বলছে যে ইট এট ইটেন ইটেন হচ্ছে ফার্স্ট পার্টিসিপল ফর্ম তার মানে এটা হচ্ছে ভি থ্রি ফর্ম জিরান জিরান হচ্ছে ভার্ব প্লাস আইএনজি যেমন এখানে হয় ইটিং মানে লার্নার্স ইটিংটা হচ্ছে জিরান যেটা বাক্যের মধ্যে নাউনের কাজ করে জিরান হচ্ছে বেস্ট ফর্ম প্লাস আইএনজি ভার্বের বেস্ট ফর্ম প্লাস আইএনজি ওকে আমরা জানি আরেকটি ফর্ম আছে প্রেজেন্ট পার্টিসিপল সেটা হচ্ছে যে পার্টিসিপল তিন ধরনের প্রেজেন্ট পার্টিসিপল পাস্ট পার্টিসিপল পারফেক্ট এখানে সব কিছু খেয়াল করি কিন্তু এখানে জিরান্ড হচ্ছে যে রূপের মধ্যে রূপ বা ফর্মসের মধ্যে এগুলো ভার্বের ফর্ম সেক্ষেত্রে আমরা এখানে খেয়াল করছি যে আইএনজি ফর্ম এটা হচ্ছে জিরান্ড ইনফিনিটিভ ফর্ম যেটা টু প্লাস ভার্বের বেস ফর্ম যেটাকে বলা হচ্ছে ইনফিনিটিভ ওকে যেমন টু ইট এবং আমরা আরেকটি ফর্ম এখানে পেয়েছি সেটা হচ্ছে দিস ইজ কল অ্যাডেড ফর্ম আর যুক্ত ফর্ম এখানে আমরা জানি যে ভার্বের পরে যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলেই ভার্বের সাথে যেমন এক্সাম্পল হিসেবে আমরা দেখতে পাই যেমন হি ইট রাইস এখানে যদি আমরা শুধুমাত্র ইট শব্দটা ব্যবহার করি তাহলে কিন্তু বাক্যটি সঠিক হচ্ছে না সেক্ষেত্রে আমরা এখানে এস বাই এস যুক্ত করছি তাই না সেক্ষেত্রে এটাকে বলে যুক্ত ফর্ম যেখানে ভার্বের বেস ফর্মের সাথে এস ইএস আই এস এগুলো যুক্ত থাকে যেমন ইটস ওকে তাহলে আমরা এখানে ইট ভার্বটির যে ফর্মগুলো এবং এখানে বিষয়টি লক্ষণীয় যে ভার্বের ফর্মগুলো যদি আমরা সঠিকভাবে না বসাই তাহলে ভার্বের রূপগুলো চেঞ্জ হয়ে যাবে বাক্যটিও সঠিক হবে না দিস ইজ ভেরি মাচ ইম্পর্ট্যান্ট সো ইন দিস ওয়ে আই এম ডিসকাসিং দ্য ফর্মস অফ ভার্বস ওকে এবার আসি আমরা ইউ হ্যাভ টু টোটালি মেমোরাইজ দ্য দোজ ভার্ব দের আর ফোর অর ফাইভ কাইন্ডস অফ ভার্বস এখানে পাঁচ ধরনের ভার্ব যা অ্যাকচুয়ালি থ্রি ভার্বস আমরা সম্পর্কে থ্রি অর ফোর ভার্বস সম্পর্কে আমরা জানি যে নাম্বার ওয়ান ইজ টু বি ভার্ব এখানে খেয়াল করো টু বি ভার্ব তারপর টু হ্যাভ ভার্ব টু ডু ভার্ব মডেল অক্সিলারি ভার্ব তিন তো চার ধরনের ভার্ব আছে এবং এই ভার্বগুলো সম্পর্কেও জানতে হবে এগুলো তোমাদেরকে টোটালি মেমোরাইজ করতে হবে আর এগুলো যদি টোটালি মেমোরাইজ না করো তাহলে কিন্তু রাইট ফর্ম অফ ভার্বসের ফর্মগুলো আমরা বসাতে পারবো না বইতে অন্যভাবে করা আছে কিন্তু আমি এগুলো একবারে সাজিয়ে তোমাদের সামনে আই এম প্রেজেন্টিং সো মাই ডিয়ার লার্নার্স বাই দিস থিংস বাই দিস প্রেজেন্টেশন ইউ উইল বি বেনিফিটেড ইফ ইউ আর বেনিফিটেড আই উইল বি বেনিফিটেড তাহলে এখানে খেয়াল করো যে টু বি ভার্ব হচ্ছে যেমন অ্যাম ইজ আর ওয়াজ আর উইল বি শ্যাল বি হ্যাভ বিন হ্যাজ বিন শ্যাল হ্যাভ বিন উইল হ্যাভ বিন অল দিস আর
टू बी वर्ब এখানে খেয়াল করো টু বি ভার্ব টু হ্যাপার হচ্ছে হ্যাভ হ্যাজ হ্যাড শ্যাল হ্যাভ উইল হ্যাভ অল দিস আর টু হ্যাভ ভার্ব ওকে অল দিস আর টু হ্যাভ ভার্ব টু বি ভার্ব এগুলো টু হ্যাভ ভার্ব আরেকটি আসছে টু ডু ভার্ব যেমন ডু ডাজ ডিড অল দিস আর ডু ভার্ব ওকে ডু ভার্ব বলতে বোঝায় ডু ডাজ ডিড এবং মডাল মডালের মধ্যে কিছু ভার্ব আছে যেমন মডাল হচ্ছে দুই ধরনের একটা হচ্ছে পিওর মডালস একটা হচ্ছে পিওর মডালস আর একটা হচ্ছে নাম্বার 2 হচ্ছে সেমি মডালস ওকে মাই ডিয়ার এসএসসি স্টুডেন্টস অফ দেজরবাইশ অফ কুস্টা সিটি কলেজ স্টুডেন্ট আই থিঙ্ক বাই দিস ক্লাসেস ইউ উইল বি বেনিফিটেড আই হ্যাভ অলরেডি টেকেন ক্লাসেস ইন ক্লাসরুম অন দিস টপিক্স সো আই থিঙ্ক ইফ ইউ গো থ্রু দ্যাট ক্লাসেস ইউ উইল বি বেনিফিটেড তোমরা অনলাইনেও ক্লাসগুলো দেখে নিতে পারো বাই দিস এই ক্লাসের মাধ্যমে তোমরা খুব উপকৃত হবে অনেকেই হয়তো ক্লাসে আসলেই যারা আসলেই তারা অনলাইন ক্লাসগুলো দেখে নেবে আই থিঙ্ক বাই দিস ক্লাসেস ইউ উইল বি বেনিফিটেড ওকে আচ্ছা ওকে তাহলে এখানে আমরা খেয়াল করি মডালস হচ্ছে দুই ধরনের একটা হচ্ছে যে পিওর মডালস অ্যান্ড সেমি মডালস যেমন পিওর মডালগুলো আমি কালো কালি দিয়ে লেখা যেগুলো যেমন ক্যান কুড মে মাইট শ্যাল শুড উইল উড মাস্ট এগুলো হচ্ছে সবই পিওর মডালসের মধ্যে কিন্তু সেমি মডালসের মধ্যে এখানে খেয়াল করো হ্যাভ টু হ্যাজ টু হ্যাড টু ইউজ টু ডিয়ার নিড অট টু অ্যাম টু ইজ টু আর টু ওয়াজ টু ওয়ার টু ওয়াজ গোয়িং টু আর গোয়িং টু অল দিস আর পিওর সেমি মডালস মডালস হচ্ছে দুই ধরনের একটা হচ্ছে পিওর মডালস সেমি মডালস তাহলে মাই ডিয়ার লার্নার্স আমরা এখানে বুঝেছি যে ভার্বের ছয়টি ফর্ম সম্পর্কে আমি তোমাদের সামনে উপস্থাপন করেছি এবং এখানে কিছু ভার্ব আছে যে ভার্বগুলো আমরা না জানলে রাইট ফর্ম অফ ভার্বসটা সঠিকভাবে করতে পারবো না সেক্ষেত্রে আমাদেরকে টু বি ভার্বগুলো জানতে হবে সেগুলো সম্পর্কে বলেছি টু হ্যাভ ভার্ব টু ডু ভার্ব এবং মডালস অ্যান্ড সেমি মডালস ওকে সো তোমরা এগুলো মেমোরাইজ করে ফেলো খুব দ্রুত এবার আমরা আসি যে হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বসের নিয়মগুলোতে চলে যাব এবং ফার্স্ট রুল রুলস অফ রাইট ফর্ম অফ ভার্বস আমরা রাইট ফর্ম অফ ভার্বসের রুলসগুলোতে চলে যাব এবার And by these rules, you will get benefited, okay? If you have any problems, please comment me. I think your active participation always encourages me a lot. I think you will be, মানে তোমরা benefited হলে, I will be benefited. এই বিষয়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ. আমার অনলাইন ক্লাসগুলো নিয়ে সবগুলো কিন্তু only for my students, okay? এবং by these classes, not only দ্য কলেজ স্টুডেন্টস বাট অলসো দ্য স্কুল স্টুডেন্টস উইল অলসো বি বেনিফিটেড বিশেষ করে যারা সেকেন্ডারি লেভেলের স্টুডেন্টস মাধ্যমিকের যারা তারাও কিন্তু এই ক্লাসে উপকৃত হবে ক্লাসটা আমি সবার জন্য নিয়েছি ওকে সো এবার আমরা আসি যে রাইট ফর্ম অফ ভার্বসের যে পরবর্তী রুলস সেটা নিয়ে আমরা রুলসগুলো নিয়ে এখন আমরা আলোচনা করবো এতক্ষণ আমরা উই হ্যাভ অলরেডি ডিসকাসড ফর্মস অফ ভার্বস এবং ভার্বের যে বিভিন্ন রূপ রয়েছে সেগুলো নিয়ে এতক্ষণ আমরা ডিসকাস করেছি মাই ডিয়ার লার্নার্স এবার আসো আমরা রুলসগুলোতে চলে যাই এবার আসি আমরা অ্যাট ফার্স্ট উইল ডিসকাস দ্য রুলস অফ মডালস রুলস ওয়ান টু থ্রি আই উইল ডিসকাস থ্রি রুলস অ্যান্ড রেগুলেশন এখানে মডালসের উপরে আমরা থ্রি রুলস অ্যান্ড রেগুলেশন এখানে আমরা খেয়াল করি যে তোমরা খাতায় তুলে নিতে পারো মডাল প্লাস ভি ওয়ান নাম্বার ওয়ান মডাল প্লাস বি প্লাস ভি থ্রি অ্যান্ড নাম্বার থ্রি হচ্ছে মডেল প্লাস হ্যাভ প্লাস ভি থ্রি ওকে মাই ডিয়ার লার্নার্স আই উইল ডিসকাস থ্রি রুলস অ্যান্ড রেগুলেশন অন রিগার্ডিং মডালস মানে এই মডালসের সাথে রিগার্ডিং তিনটি রুলস আমি একসাথে আলোচনা করব এবং যার মাধ্যমে তোমরা খুবই বেনিফিটেড হবে আচ্ছা প্লিজ ফলো দ্য এক্সাম্পল এখানে আমরা প্রথম যে এক্সাম্পল খেয়াল করছি সেখানে হচ্ছে যে মডাল প্লাস ভি ওয়ান আমরা জানি যে ভি ওয়ান হচ্ছে বেস ফর্ম অফ ভার্ব হচ্ছে ভি ওয়ান
রিয়ান হচ্ছে বেস ফর্ম অফ ভার্ব, যেমন গো একটা বেস ফর্ম বা ইট একটা বেস ফর্ম। তাই এখানে আমরা খেয়াল করি যে মডাল কোনগুলো সেগুলো আমরা জানিছি, যেমন ক্যান, কুড, অল দিস আর মডাল, তাই না? ক্যান, কুড, মে, মাইট, এখানে কিছু মডালস দুই ধরনের আছে, একটা হচ্ছে পিওর মডালস আর একটা হচ্ছে সেমি মডালস। ওকে, তো এখানে প্রথম যে আমি আই উইল গিভ অ্যান এক্সাম্পল, এখানে আমি একটু এক্সাম্পল দিচ্ছি, সেটা হচ্ছে যে ইউ মাইট হ্যাভ নেম অফ কাজী নজরুল। নাম্বার ওয়ান, নাম্বার টু, ইট ক্যান ইজিলি বি, এখানে ব্র্যাকেটের মধ্যে তোমাদের গ্রামারগুলো যেভাবে আসবে রাইফর্মগুলো সেভাবেই দেখাচ্ছি। তাহলে এখানে আমরা খেয়াল করি যে থ্রি রুলস অ্যান্ড রেগুলেশন নিয়ে আমরা আলোচনা করছি, সেক্ষেত্রে আমরা নাম্বার থ্রিটা এখানে লিখছি, দে মাস্ট ফলোয়িং দ্য রুলস অফ বিহেভিয়ার। মাই ডিয়ার লার্নার্স, এখানে খেয়াল করো যে আই হ্যাভ গট থ্রি, আই হ্যাভ রাইট ডাউন থ্রি সেন্টেন্সেস, অ্যান্ড অ্যামং দিস থ্রি সেন্টেন্সেস আমরা তিনটি রুল সম্পর্কে আমি আগে বলেছি, যার একটা হচ্ছে রুল নম্বর থ্রি হচ্ছে মডাল, সরি, মডাল প্লাস হ্যাভ প্লাস ভি থ্রি। ওকে, তাহলে এখানে ফার্স্ট রুলে যেটা খেয়াল করছি, মডেলের পরে ভি ওয়ান, মডেলের পরে সরাসরি ভি ওয়ান যুক্ত থাকে বা বেস ফর্ম থাকে। আরেকটি রুলস হচ্ছে মডেলের পরে ভি ভার্ব থাকলে সেক্ষেত্রে পরে ভি থ্রি হয়, এবং মডেলের পরে যদি হ্যাভ থাকে তারপরেও আমরা উই হ্যাভ টু পুট ভি থ্রি। ওকে, তাহলে এখানে তিনটি রুলস আমরা, এখানে থ্রি রিগার্ডিং দিস থ্রি রুলস আমি আই হ্যাভ গিভেন মেনশন থ্রি সেন্টেন্সেস আই হ্যাভ রাইট ডাউন। এখানে খেয়াল করো, নাম্বার ওয়ান, ইউ মাইট হ্যাভ হেয়ার দ্য নেম অফ কাজী নজরুল। তুমি অবশ্যই, তুমি হয়তো নজরুলের নাম শুনেছ। এখানে খেয়াল করো যে মাইট হ্যাভ আছে, তার মানে এখানে আমরা মডার প্লাস হ্যাভের পরে আমরা কী বসাতে পারি, ভি থ্রি বসাতে পারি। সেক্ষেত্রে এখানে যেহেতু হেয়ার আছে, তাহলে এখানে আমাদের আনসার কী হবে, আমাদের আনসার হবে হচ্ছে হার্ট। ওকে মাইডিয়ার লার্নার্স, তাহলে আমরা সঠিক আনসার দেবো হেয়ার, হার্ট, হার্ট, প্রেজেন্ট পাস্ট, পাস্ট পার্টিসিপল, সেক্ষেত্রে এই যে হেয়ার ডি হার্ট হচ্ছে ভি থ্রি ফর্ম। ওকে, সবসময় আমরা খেয়াল করবো যে মডালসের পরে যদি হ্যাভ থাকে সেক্ষেত্রে আমরা ভি থ্রি ফর্ম বসাবো। এবার এখানে দুই নম্বরে খেয়াল করো, ইট ক্যান ইজিলি বি, এখানে ক্যান হচ্ছে একটা মডালস, ক্যানের পরে আমরা এখানে পেয়েছি বি, সেক্ষেত্রে এখানে গ্যাপের ভার্বটাতে আমরা কী বসাবো, এখানে সলভ হচ্ছে প্রেজেন্ট ফর্ম, তাহলে এখানেও আমরা পেয়েছি যে মডাল প্লাস বি প্লাস ভি থ্রি, সেক্ষেত্রে আমরা কী বসাবো, সলভ। ঠিক আছে, তাহলে এখানে ক্যানের পরে বি থাকলেও সেক্ষেত্রে আমরা ভি থ্রি বসাবো। ওকে, তাহলে সলভড, আনসার শুড বি সলভড। এবার আমরা এখানে খেয়াল করছি দে মাস্ট ফলোয়িং দ্য রুলস অফ বিহেভিয়ার, এখানে ফলোয়িং দ্য রুলস অফ বিহেভিয়ার, তাহলে এখানে আমরা খেয়াল করছি মাস্ট হচ্ছে একটা পিওর মডালস, তাহলে পিওর মডালসের পরে আমরা মডালের পরে কী বসে, এখানে খেয়াল করা যায় মডালের পরে সবসময় ভাবে বেস ফর্ম বসে, সেক্ষেত্রে আমাদের অ্যান্সার কী হবে, অ্যান্সার হবে ফলো। ওকে, সো মাই ডিয়ার লার্নার্স, আই হ্যাভ গিভেন ইউ থ্রি রুলস অ্যান্ড রেগুলেশন রিগার্ডিং মডালস, মডাল সম্পর্কিত তিনটি রুলস এবং রেগুলেশন, থ্রি রুলস অ্যান্ড রেগুলেশনস আই হ্যাভ গিভেন ইউ। ইফ ইউ হ্যাভ এনি প্রবলেমস প্লিজ কমেন্ট মি, ইউর অ্যাক্টিভ পার্টিসিপেশন অলওয়েজ এনকারেজেস মি লট। ওকে, এবার আমরা আসো পরবর্তী রুলসে চলে যাই, রুলস নাম্বার ফোর অ্যান্ড ফাইভ। ওকে,
রোজ 4 এন্ড 5 রোজ 4 এন্ড 5 এর মধ্যে হচ্ছে আমরা এখন ব্যবহার করব হচ্ছে টু ডু ভার্ব আমরা জানি যে টু ডু ভার্ব বলতে টু ডু ভার্ব বলতে যেগুলো হচ্ছে ডু ভার্ব যেমন হচ্ছে ডু ডাজ এবং ডিড অল দিস আর ডু ভার্ব আমরা কিন্তু রাইট ফর্ম অফ ভার্বসের নিয়মগুলো করতে গেলে অবশ্যই ভার্ব সম্পর্কে আমি যে চার্টগুলো দিয়েছি ইউ হ্যাভ টু টোটালি মেমোরাইজ তাহলে এখানে খেয়াল করো রুলস অফ আর টু ডু ভার্ব হচ্ছে ডু ডিজ ডু ডাজ ডিড এগুলো অল দিস আর ডু ভার্ব এবং ডু ভার্বের ক্ষেত্রে আমরা দুইটা স্ট্রাকচার ফলো করি টু ডু ভার্বের পরে টু ডু ভার্ব প্লাস ভি ওয়ান ফার্স্ট রুল অ্যান্ড সেকেন্ড রুল হচ্ছে টু ডু টু হ্যাভ ভার্ব প্লাস ভি থ্রি আর আমরা জানি যে হ্যাভ ভার্ব কোনগুলো হ্যাভ ভার্ব হচ্ছে হ্যাভ ভার্ব হচ্ছে হ্যাভ হ্যাজ এবং হ্যাড এগুলো হচ্ছে সবই হচ্ছে হ্যাভ ভার্ব হচ্ছে হ্যাভ ভার্ব হচ্ছে হ্যাভ হ্যাজ হ্যাড ঠিক আছে এখানে আমরা খেয়াল করি যে হ্যাভ ভার্ব বলতে যেটা বোঝায় হ্যাভ হ্যাজ হ্যাড তাহলে আমরা এখানে খেয়াল করছি যে হ্যাভ ভার্বের পরে আছে ভি ওয়ান হ্যাভ ভার্বের পরে ভি ওয়ান বসে এবং হ্যাড ডু ভার্বের পরে ভি ওয়ান বসে এবং হ্যাভ ভার্বের পরে টু হ্যাভ ভার্ব থাকলে সেক্ষেত্রে আমরা কী বসাবো ভি থ্রি বসাবো যেমন আমরা ভার্বের একটি চার্ট আছে সেটা একটু দেখে নিই যেমন ভি ওয়ান ভি টু অ্যান্ড ভি থ্রি আমি কিছু বলছি না আচ্ছা আমি কিছু বলছি না স্যার কিছু বলবি না যাও আমি ক্লাসে মিলে আমার ইয়েতে যাবো তো ওকে মাই ডিয়ার লার্নার্স সরি মাই ডিয়ার লার্নার্স এবার আমরা আসি যে টু হ্যাভ ভার্ব এবং টু বি ভার্ব এখানে আমরা ভার্বের তিনটি রূপ পেয়ে যাই যেমন হচ্ছে অ্যাম ইজ আর ভি ওয়ান বলতে হচ্ছে আমরা জানি যে অ্যাম ইজ আর এগুলো হচ্ছে সবই ভি ওয়ান তাই না এখানে ভি ওয়ান বলতে অ্যাম ইজ আর বি ভার্ব বলতে এটা আর ভি টু হচ্ছে ওয়াজ আর তাই না আর ভি থ্রি হচ্ছে বিন বি ওয়াজ আর বিন এখানে ভার্বের তিনটি ধরনের রূপ আছে মানে ফর্ম আছে সেটা হচ্ছে একটা হচ্ছে বি ভার্ব সেক্ষেত্রে বি ভার্বের ক্ষেত্রে অ্যাম ইজ আর ভি টুর ক্ষেত্রে ওয়াজ আর এবং ভি থ্রির ক্ষেত্রে বিন ওকে এবং হ্যাভ বা হ্যাজ এটার ক্ষেত্রে ভি টু হচ্ছে হ্যাড ভি থ্রি হচ্ছে হ্যাড ওকে মাই ডিয়ার লার্নার্স যেমন এখানে একটি ভার্ব সম্পর্কে আমি বলতে চাই একটি ভার্ব টেক টুক টেকেন ওকে আই থিঙ্ক ইউ হ্যাভ আন্ডারস্টুড তাহলে এগুলো হচ্ছে সবই ভার্বের ফর্ম তাহলে আমরা টু ডু ভার্ব থাকলে সেক্ষেত্রে অবশ্যই বেস ফর্ম অফ ভার্ব বসাতে হবে টু হ্যাভ ভার্ব থাকলে সেক্ষেত্রে আমরা কী বসাবো ভি থ্রি বসাবো যেমন অ্যাজ এক্সাম্পল শি ডিড নট ফোন মি স্টার্ডি হ্যাভ ইউ Thank you.
এখানে আমরা খেয়াল করছি টু সেন্টেন্সেস আই হ্যাভ রাইট ডাউন শি ডিড নট ফোন মি স্টারডে বা লাস্ট নাইট সেটা দিই অথবা হ্যাভ ইউ এভার ইজ ইন দিনাজপুর অনেকে আবার বলছে যে হ্যাভের পরে এখানে ইজ হচ্ছে না মাই ডেলার্স এখানে এখানে ইজটা তো অবশ্যই বি ভার্বের মধ্যেই পড়ছে এখানে বি ভার্ব সেক্ষেত্রে ইজ ওকে এবং নাম্বার থ্রিতে আমি আরেকটি উদাহরণ দিচ্ছি সেটা হচ্ছে যে রূপা হ্যাড মে ওকে থ্রি সেন্টেন্সেস এবার আমরা খেয়াল করি শি ডিড নট ফোন মি লাস্ট নাইট অর স্টার্ডে এখানে এই বাক্যে আমরা খেয়াল করি যে এখানে ডিড নট কি আছে আমরা জানি ডিড নট হচ্ছে ডু ভার্ব ডু ডিজ ডু ডিড ডাজ অল দিস আর ডু ভার্ব তৈরি সেক্ষেত্রে ডু ভার্বের ক্ষেত্রে ডু ভার্বের পরে আমরা ভার্বের কোন ফর্ম বসাবো ভি ওয়ান বসাবো বা বেস ফর্ম বসাবো তাহলে অ্যান্সার কী হবে ফোন অ্যান্সার হবে ফোন ওকে ফোন হবে এখানে অ্যান্সার হবে ফোন ওকে এবার আমরা আসি হ্যাভ ইউ এভার ইজ সেক্ষেত্রে আমরা এখানে খেয়াল করো যে এখানে হ্যাভ ভার্বের পরে আমরা জানি যে পাস্ট পার্টিসিপল ফর্ম বসে তাহলে বিন হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম কি বিন সেক্ষেত্রে এখানে অ্যান্সার হবে বিন ওকে তাহলে এখানে বিন বসবে তাহলে সেক্ষেত্রে অ্যান্সার হবে হ্যাভ ইউ এভার ইন দিনাজপুর তুমি কি কখনো দিনাজপুর গিয়েছো এবার আসি রূপা হ্যাড হার মেল হ্যাজ সেক্ষেত্রে আমরা এখানেও হ্যাড আছে সেক্ষেত্রে হ্যাভ ভার্ব আছে সেক্ষেত্রে হ্যাভ ভার্বের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে সেক্ষেত্রে আমরা এখানে অ্যান্সার হবে হচ্ছে হ্যাড ওকে সো মাই ডিয়ার লার্নার্স আমরা তাহলে এখানে আই হ্যাভ গট টু রুলস অ্যান্ড রেগুলেশন টু ডু ভার্বের পরে বেস ফর্ম হয় এবং টু হ্যাভ ভার্বের পরে ভি থ্রি ফর্ম বসে এই বিষয়টি অবশ্যই খুব গুরুত্বপূর্ণ অবশ্যই আই থিঙ্ক দিস ক্লাস উইল বি ভেরি মাচ বেনিফিটেড এবার আমরা আসি রুল নম্বর সিক্স রুল নম্বর সিক্স আর রিলেটেড টু প্রাপোজিশনস আমরা জানি যে প্রাপোজিশনস হচ্ছে বাক্যের মধ্যে যে ওয়ার্ডগুলো বসে সাধারণত নাউন বা প্রোনাউনের সাথে একটা সুসামঞ্জস্য তৈরি করে সেটা হচ্ছে প্রাপোজিশনস আমরা প্রাপোজিশনস সম্পর্কে আই হ্যাভ টেকেন ক্লাসেস প্রাপোজিশনস হচ্ছে যেমন হচ্ছে অ্যাট ইন ইনটু অল দিস আর প্রাপোজিশনস অ্যাকচুয়ালি দিস ইজ এ পার্টস অফ স্পিচ অ্যাকর্ডিং টু পার্টস অফ স্পিচ আর অফ এইট কাইন্ডস ওকে নাউন প্রোনাউন অ্যাজেক্টিভ ভার্ব অ্যাডভার্ব প্রপোজিশন কনজাংশনস অ্যান্ড ইন্টারজেকশন এবং এখানে আমরা খেয়াল করি যে শুধুমাত্র টু প্রিপোজিশনের পরেই সাধারণত ভার্বের বেস ফর্ম বসে টু প্রিপোজিশনের পরেই ভার্বের বেস ফর্ম বসবে কিন্তু বাকি যত প্রিপোজিশন আছে কিন্তু অন্যান্য সব প্রিপোজিশনের পরে অন্যান্য সব প্রিপোজিশনের পরে আইএনজি বসবে কিছু এক্সেপশনাল আছে যেমন কিছু এক্সেপশনাল এক্সাম্পলস আছে যেমন উইথ এ ভিউ টু কিছু ফ্রেজ আছে বা লুক ফরওয়ার্ড টু গেট ইউজ টু অ্যাডিক্টেড টু সাধারণত এগুলোর পরে আমরা কী বসাবো এগুলোর পরেও যে এরপরেও টু আছে কিন্তু এরপরে আইএনজি বসাতে হবে তাহলে আমরা শুধুমাত্র প্রাপোজিশন আফটার প্রাপোজিশন টু উই হ্যাভ টু ইউজ বেস ফর্ম মানে প্রাপোজিশন টুর পরে শুধুমাত্র ভার্বের বেস ফর্মটা বসাবো কিন্তু অন্যান্য যত প্রিপোজিশনস আছে সমস্ত প্রাপোজিশনসের পরে আমরা কী বসাবো আইএনজি বসাবো যদি ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস এরকম থাকে সেক্ষেত্রে আমরা আইএনজি বসাবো আর রিগার্ডিং এখানে এক্সেপশনাল সামস উইথ আ ভিউ টু লুক ফরওয়ার্ড টু গেট ইউজ টু অ্যাডিক্টেড টু এগুলোর পরে হচ্ছে বি ইউজ টু আরেকটি আছে যেমন বি ইউজ টু এগুলো এই সবগুলোর পরে সবসময় আমরা উই হ্যাভ টু ইউজ ফর প্লাস আইএনজি ওকে ভার্বের বেস ফর্ম প্লাস আইএনজি ওকে সো মাই ডিয়ার লার্নার্স আই থিঙ্ক ইউ হ্যাভ গট দ্য রুলস দেন মাই ডিয়ার লার্নার্স আই এম গোয়িং টু দ্য এক্সাম্পলস অফ দিস রুলস ওকে Number one. Two. You can get a
আমাদের হচ্ছে বাই আ পেন শি ওয়েন্ট টু নিউ মার্কেট শি ওয়েন্ট টু নিউ মার্কেট ওকে এটা একটা এক্সাম্পল টু বাই আ পেন শি ওয়েন্ট টু নিউ মার্কেট আরেকটি হচ্ছে ফর নাম্বার ওয়ান ফর বাই by a pen Corin went to new market same example এখানে আমরা খেয়াল করি যে two examples are here two এর পরে আমরা এখানে খেয়াল করছি gap there if and gap এখানে আছে by এবং for for এর পরে এখানে আছে by সেক্ষেত্রে আমরা এখানে অ্যাকর্ডিং টু দ্য রুলস অ্যান্ড রেগুলেশন টুর পরে শুধুমাত্র প্রাপোজিশনস টুর পরে উই হ্যাভ টু ইউজ বেস্ট ফর্ম অফ ভার্বস সেক্ষেত্রে আমাদের এখানে অ্যান্সারটা কী হবে অ্যান্সার হবে হচ্ছে অ্যান্সার হচ্ছে টুর পরে আমরা এখানে বাই বসাবো বাইটাই অ্যান্সার হবে টুর পরে ভাবে বেস্ট ফর্ম হবে কিন্তু এখানে খেয়াল করছি যে বাই আছে সেটা হচ্ছে ফরের পরে সেক্ষেত্রে ভার্বের বেস্ট ফর্ম প্লাস আইএনজি তাহলে পি ওয়ান প্লাস আইএনজি তাহলে হচ্ছে ফর তাহলে বাইং বি ইউ ওয়াই আইএনজি বাইং ফর বাইং এ পেন করিম ওয়েন টু নিউ মার্কেট আরেকটি উদাহরণ দিই যেমন নাম্বার টু উইথ এ ভিউ টু এখানেও একই বিষয় উইথ আ ভিউ টু বাই পেন তাহলে এখানেও আমরা খেয়াল করছি উইথ আ ভিউ টু এরপরে আমরা বলেছি যে কিছু এক্সেপশনাল রুল আছে শুধুমাত্র প্রিপোজিশন টুর পরে আমরা ভার্বের বেস্ট ফর্ম বসাবো কিন্তু এখানে উইথ আ ভিউ টু বা যে কোনো প্রিপোজিশন থাকলে সেক্ষেত্রে আমরা আইনজি সেক্ষেত্রে এখানেও আনসার হবে বাই ওকে মাই ডিয়ার লার্নার্স আই থিঙ্ক ইউ হ্যাভ গট আ ক্লিয়ার কনশিয়াস আইডিয়া অ্যাবাউট রাইট ফর্ম অফ ভার্বস এবার আসি আমরা রুল নাম্বার এইট অ্যান্ড নাইন Sorry. So, my dear learners, I think by these classes you will be benefited and your active participation always encourages me a lot. So, next day, my dear learners, aske class e porjontoi. Next day, I will take a class on right form of verbs part 2. Aske, today, I will discuss part 1 of about right form of verbs. I have discussed three rules and regulations. Okay? থ্রি রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে ফার্স্টে আমরা যেটা আলোচনা করেছিলাম যে মডাল সম্পর্কে তারপরে আমরা খেয়াল করেছি যে প্রাপোজিশনস এর পরে কোন ধরনের ভাবগুলো বসে থাকে এবং আরেকটি আলোচনা করেছিলাম যে টু ডু ভার্ব এবং টু হ্যাভ ভার্বের সম্পর্কে সেখানে টু ডু ভার্বের পরে সাধারণত কী বসে এবং টু হ্যাভ ভার্বের পরে কী বসে সো মাই ডিয়ার লার্নার্স আই থিঙ্ক ইউ হ্যাভ গট ক্লিয়ার কনশিয়াস আইডিয়া অ্যাবাউট রাইট ফর্ম অফ ভার্বস নেক্সট ডে আই উইল টেক অ্যানাদার ক্লাসেস অন রাইট ফর্ম অফ ভার্বস সো থ্যাংক ইউ এভরিবডি থ্যাংক ইউ সো মাচ ফর বিং স্টেইং উইথ মি আমার যারা সিটি কলেজের স্টুডেন্টস আছো তোমরা কে কে আছো একটু কমেন্টে জানাও প্লিজ রাইট ডাউন ইউর নেম অ্যান্ড রোল নাম্বার ওকে বাই দিস ওয়ে আই উইল গিভ ইউ দ্য হাজিরা আমি তোমাদের হাজিরাটা দিতে পারি সো থ্যাংক ইউ সো মাচ মাই ডিয়ার লার্নার্স আমার সাথে থাকার জন্য এবং সমস্ত স্টুডেন্ট গার্জিয়ান টিচার যে যেখানে বসে হু আর ওয়াচিং মাই ক্লাসেস থ্যাংক ইউ সো মাচ দ্যাটস অল ফর টুডে আসসালামু আলাইকুম